হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজ হলো সোমবার আর আমরা আজকে যাব ঘুরতে। আমি সকাল সকাল উঠে রান্না চাপিয়ে দিয়েছি, মানে সকাল সকাল বলতে এখন বাজে 7:30। আমি উঠেছি 7টার সময়। উঠে ব্রাশ ট্রাশ করে জল টল খেয়ে ভাতের জল চাপিয়েছি আর এক সাইডে দিয়েছি ডিম সেদ্ধ। আর এই দেখো, আমি মনে করে কালকে রাত্রেবেলা নেল পলিশ করেছি। আমার মনে থাকে না, বিয়েবাড়ি গেলেও দেখবে আমার হাতে মানে নেল পলিশ থাকে না, ফাঁকা থাকে। তো কালকে আমি মনে করে পড়েছি। আর সুকান্তকে ডাকছি, উঠছে না। ও আমাকে বলেছিল যে উঠে হেল্প করবে, কিন্তু ও উঠছে না। আর এখানে দেখো রাত্রেবেলা সব ব্যাগ গুছিয়ে রেখে দিয়েছি আর ক্যামেরাটাও বের করে রেখে দিয়েছে সুকান্ত। আর এই যে সুকান্তর ব্যাগ, আর এখানে সাজা গোজার জিনিস সব বের করে রেখেছি, ছোটো ব্যাগটার মধ্যে রাখবো। কাঁচিটা নেবো না, বোলিং নেবো, যেহেতু শীতের দেশে যাচ্ছি, ঠোঁটমোট ফাটবে, তো সে কারণে বোলিংটা নিচ্ছি। আর সুকান্ত বলেছে সকালবেলা আলু সিদ্ধ ডিম সিদ্ধ খাবে আর নিয়ে যাবে রুটি, আর বলেছে মাংস নিয়ে আসবো, মাংস কষা কষা করে রান্না করবে, ওটা হয়ে যাবে রাত্রেবেলা, দুপুরবেলা খেয়ে নেবো। তো এই দেখো, এক সাইডে ভাতের জল চাপিয়েছি আর এক সাইডে ডিম সেদ্ধ বসিয়েছি। তো এখন আমি যাব নিচে চাল আনতে। এই যে আমি নিচে চলে এসেছি, বাবুকে বললাম বাবু চালটা দাও। বাবু বলছে তোর মাকে বল। তো শাশুড়ি এখন ঠাকুরঘরে বসে বসে গীতা পড়ছে। তো বাবুকে বললাম যে ওনার দেরি হবে, তুমি দাও। তো চলো চালটা নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। বাবা উঠে গেছ? কি রান্না করেছো দেখি? নিয়ে যেতে হবে তো কিছু। এই যে রুটি বানিয়েছি। কটা রুটি খাওয়া? কটা বানিয়েছো? চিড়ে ভাজা করেছি, লঙ্কাটা ভাঙলাম না, যদি ছেলে খায় সেখানে ঝাল ঝাল করবে। চিড়ে ভাজা করেছি আর ডিম সেদ্ধ আলু সেদ্ধ এখন খাবো। আর মাংস কষানো হচ্ছে। রুটি কটা নেবো? 1 2 3 4 5 6 7 8 9টা, মানে রাত্রেবেলা হয়ে যাবে। রাত্রেবেলা হয়ে যাবে। এটা গোল গোল রুটি দেখেছো? ঠিক আছে, দেখেছি তুমি অনেক কিছু পেরেছো। এই বেশি কথা বলবো না, ঠিক আছে? এটা না ভিজে গেছে, এটা কি করবো? তবে কি আছে, একটু ভিজবে। কি কেন ভেতরে রাখলেও ভিজবে একটা? না, আর ভিজবে না, ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যার কিচ্ছু হবে না। ওটা উপরে রেখে দাও, ঠিক হয়ে যাবে। থালার উপরে রাখি, তাহলে পরে ভর্তি হবে। তাহলে চিড়েগুলো বলবে ধরবে। নেই আর মাংসটা দেখাতে হবে না। তো এই যে গোছানো গাছানো চলছে, এখনো কমপ্লিট হয়নি। মাংস রান্না হচ্ছে। আর বাসন আমি যে দিদি ঘর মধ্যে সেই দিদিকে বলেছি যে বাসন কটা মেজে দিও। আমি তাও হাতে হাতে অনেকগুলো মেজেছি। এই যে এদিকে আলু সিদ্ধ ভাত হয়ে গেছে, শুকনো লঙ্কা ভাজা, আর এই যে মাংসের আলু ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে চিকেন। ফ্লাশ দাও, ফ্লাশ দিয়েছো? এই দেখো চিকেনে আমি কিন্তু এতটা তেল দিইনি। এই তোমার লেগ পিসে না, লেগ পিসে থাকে তো ওই তেল তেল মাংসটা, লেগ পিসে। তারপরে স্টমাক যেটা, সেটার মধ্যে প্রচুর তেল থাকে, সেই সব তেল বেরিয়েছে। এই দেখো স্টমাক তেল বেরিয়ে একদম হাফ হয়ে গেছে। এইগুলো এরকম তেলের খোসা, ছাল। তো সেই মাংসটা যে মাংসটাকে তেল বলে, এই দেখো এটাকে তেল বলে এরকম হয়েছে। এখনো তেল আছে এর মধ্যে। মাংসটা যখন ফিটিয়ে যাবে, তেলটা আমি নেবো না, তেল ছেঁকে নেবো। এখন খাবো আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ ভাত আর একটু মাংস। রুটি দুপুরবেলা, রাতে রুটি খাবো বলে বলো। কেন ভাবো মানে 11:30 বেরোতে হবে, তাই তো? 11:30 সময় বেরোতে হবে। তার আগে চুল দাড়ি কাটবে। তো আমি বললাম তাহলে আমাকে পার্লারে নামিয়ে তোমার চুল দাড়ি কাটতে যাও। কিন্তু পার্লার খুলবে কিনা জানি না, যাবো। মানে আমার একটাই আফসোস, চুলটা কাটা হয়নি, নাহলে আমার কোনো দুঃখ নেই। সব মানে একদিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে, শুধু চুলটাই কাটতে হবে। তো দেখা যাক কত কিছু হয়। চলো মাংসটা রান্না করে নিই। কেন উঠেছে না ঘুমিয়ে পড়েছে আবার? মাংস দিয়ে ভাত। আমার সোনার চোখ ফুলে গেছে, দেখি তাকাও এদিকে। ই বাবা, কালকে কি বলছিলি? কালকে বলছিলি আমার চোখ ফুলেছে, আমার চোখে পিঁপড়ে কামড়িয়েছে। তোর চোখে কি হয়েছে আজকে? এমনি এমনি ফুলে গেছে। তো এই যে আমাদের সকালের খাবার রেডি। আলু সেদ্ধ আর ডিম শুকনো লঙ্কা দিয়ে মাখিয়েছি, কাঁচা লঙ্কা দিইনি। এই যে ছেলের জন্য কোনো লঙ্কা দিইনি। এখানে আছে 3টে ডিম সেদ্ধ 3 জনের, আর কষা মাংস।
তো চলো গরম গরম খেয়ে খাওয়া দাওয়া করে যাচ্ছি চুল কাটতে। চুল কাটা হবে কিনা জানি না, এখন 10টা 15 বাজে। এই যে আমার শোনা যাচ্ছে চুল কাটতে। চুল কাটা হলো না, পার্লার বন্ধ আছে। এখন সেলুনের সামনে এসেছি, যদি আমার চুলটা একটু রাউন্ড করে দেয় তাহলে হবে, না হলে হবে না। তো আমরা এই সেলুনের পাশে একটা পুকুর আছে, এখানে দাঁড়িয়ে আছি আর ফোন করছে সুকান্ত সেলুনওয়ালার কাছে। যদি আসে তো কাটা হবে, না হলে বাড়ি চলে যাব। তো পুকুরে দেখবে কত বড় বড় লাইলেন টিকা, তারা দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ওই দেখো কত বড় লাইলেন টিকা। ফোনে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেক বড়। হুম, সার্ফিস আসছে? না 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 না, এর মধ্যে সব লাইলেন টিকা। আর পুকুরটা দেখো খুব সুন্দর। এখানে একটা ঘাট আছে, আর ওই দেখো একটা ঘাট আছে। হুম, শার্ক না, শার্ক। হুম, চলো চলো চলো, কত দূর বাড়ি? তো সেলুন ভাই অনেক লেট করে এসেছে। তারপরে সুকান্ত বলল যে আমার বউর চুলটা কেটে দেওয়া যাবে? তো বললো হ্যাঁ। তো আমারটা আগে কেটে দিয়েছে, দেওয়ার পরে সুকান্ত বলল যে ছেলেরটা হয়ে গেলে ছেলেকে একেবারে নিয়ে যাও, নাহলে তোমাদের দিয়ে আবার আসবো, আমার দেরি হয়ে যাবে। তো তোমাদের গিয়ে স্নান হয়ে যাবে তার মধ্যে। তো সত্যি বাড়ি গিয়ে ছেলেকে স্নান করিয়ে ওষুধ টষুধ খাইয়ে জল খাইয়ে বসিয়ে দিয়েছি। তারপরে আমি স্নান করতে ঢুকেছি। আমার পুরোপুরি হয়নি, কমপ্লিট হয়নি, মাথা শ্যাম্পু করছি, তখন সুকান্ত গেছে। তার মানে একসঙ্গে আসলে আরও অনেকটা দেরি হয়ে যেত। তো চলো চুলটা কাটা হয়ে যাক, বাড়ি গিয়ে কথা। আমি বলেছি ডিপ ইউ করতে, কিন্তু উনি ডিপ ইউ করতে পারেনি, উনি সোজা মতো করে দিয়েছে। তোমাকে দেখাচ্ছি, দেখাতে পারবো না তো কি করে দিয়েছে জানি না, কি স্টাইল হয়েছে জানি না, ছুঁচড়ো মতো হয়ে গেছে। তার মানে এরকম করে কেটেছে প্রথমে, কেটে আবার এরকম ঢাল করেছে। ছেলেদের যেরকম ঢাল করে না, এই যে এরকম করে দিয়েছে মনে হয়, চোচের মতো দেখাচ্ছে। তো যাই হোক, যা দিয়েছে ঠেকা কাজ। আমি ভেবেছি মানে এখান থেকে ইউ করব, আর চুল বাঁধলে এইখানটা চলে আসবে, দেখা যাবে, সেরকম ছোটো করতে চেয়েছিলাম, কিন্তু উনি করেনি, সাহস পায়নি। ছেলেদের কাটা অভ্যাস, মেয়েদেরটা তো সাহস পায়নি। পার্লারে গেলে আবার ঠিক এরকম ছোটো করে দিত। কাচিমুনি এই যে সামনে, কাচিমুনি এই যে সামনে থেকে একটু কাটবো। হ্যাঁ, তো চলো স্নান করে নিই, ছেলেকে আগে মাথা শ্যাম্পু করে দিই, তারপরে আমি শ্যাম্পু করবো। তো স্নান করে গুছিয়ে বেরোতে বেরোতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, সে কারণে আর ভিডিও করতে পারিনি। আমরা যখন আমাদের স্টেশনে গিয়ে পৌঁছেছি ঠিক তখনই ট্রেনটা ঢুকেছে, আর একটু দেরি করলে না ট্রেনটা পেতাম না, হয়তো আমাদের যাওয়াই হতো না। তো আমাদের ভাগ্যে ছিল, তো সে কারণে যেতে পারছি। আর আমরা এখন শিয়ালদা, এখন এখান থেকে ট্যাক্সি করবে, ট্যাক্সি করে আমরা যাব হাওড়া স্টেশনে। হাওড়া থেকে ট্রেন, আমরা এর আগেবার গিয়েছিলাম তখন ওই নৈহাটি ব্যান্ডেল হয়ে হাওড়া গেছিলাম, আর এখন আজকে আমরা যাব শিয়ালদা হয়ে। একটা অবস্থা কি, ব্যাগ ছিঁড়ে গেছে, দেখাও। পুরো তোমার কি অবস্থা। হাওড়া ব্রিজ, হাওড়া এই তো হাওড়া ব্রিজ, দেখো সামনে দেখো। আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। এখন কটা বাজে? 14:46। আমরা এখন যাচ্ছি ওয়েটিং রুমে, ওখানে ওয়েট করতে হবে, তার কারণ 3:55 ট্রেন। আর আমরা এখানে পৌঁছেছি এখনও 3টে বাজেনি, 2:46 না কত দেখলাম। তো সে কারণে আমরা এখন ওপরে যাচ্ছি। সমুদ্র কোথায়? এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
কি নিয়ে এসছে? ওর ঠান্ডা খাবো না, ঠান্ডা খায় না। এগুলো ফ্রুটি নাকি? না না, একটা কোম্পানি নেচার। আচ্ছা, ওরা এইসবই খাবে? সকালে বমি করেছে ভাত খেয়ে। ইয়ে মা, তুই মাতুবাড়ি করিস না ওর জন্য, সবসময় তুই এরকম লাফালাফি করিস। ঠিক আছে, কি করছো? করো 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 করো, হাত দিয়ে হাত দিয়ে করো, হাত দিয়ে। আচ্ছা ঠিক আছে, নাও। হ্যাঁ পারে পারে, থাক আর না, চলে আসো চলে আসো। আমার ছেলেটা না খুব মিশুকে, যেখানে যায় সেখানে মানুষের সঙ্গে মিশে যায়। এখানে দেখো, এখানে একটা ভদ্র মহিলা বসে আছে, ওনার সঙ্গে গিয়ে বারবার আমার ছেলে কথা বলছে, উনিও আমার ছেলেকে ডাকছে বারবার। তো লাস্টের দিকে সেলফি তুললো, তারপরে ভিডিও দেখাচ্ছে, ফোনে এটা ওটা দেখাচ্ছে, খুব মজা করছে। আর এখানে এরা বসে আছে, এদের দেখতে অনেকটা নেপালিদের মতো, নেপালি কি জানি না আমি। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা এখন চলে যাব। আচ্ছা চলো, হ্যাঁ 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 চলো। চলো ওঠো ওঠো, দেখে উঠুই। না না, চলো চলো, ওঠো ওঠো ওঠো, পাতা পাতা, উপরে উপরেরটা উপরেরটা। হ্যাঁ চলো চলো চলো। তো এই যে আমরা ট্রেনে উঠে গেছি, এখন কোথায় সিট জানি না, সিট খুঁজছে। তো ট্রেনে ওঠার পরে সঙ্গে সঙ্গে তো ট্রেন ছাড়িনি, টাইম হবে তারপরে ছাড়বে। তো ততক্ষণ আমরা বসেছিলাম, ওয়েট করছিলাম কখন ট্রেনটা ছাড়বে, তারপরে ছেলেকে খাওয়াবো, আমরা খাবো। প্রচুর খিদে পেয়েছিল, প্রচুর, মানে সহ্য করতে পারছিলাম না, খাচ্ছিলাম না। তার কারণ কি বলতো, এসিটা অন করেনি। ট্রেন চালু না হলে এসি অন করবে না, আর এসিটা অন না করলে বসে থাকা যাচ্ছে না, মানে বদ্ধ, মানে ট্রেনের মধ্যে যে কি গরম, এত গরম যে সহ্য করা যাচ্ছিল না, পুরো ঘেমে সবাই চান হয়ে গেছিলো। তারপরে যখন এসিটা চললো, ট্রেন চললো, তারপরে আস্তে আস্তে ঠান্ডা হলো, তারপরে আমরা খাওয়া শুরু করেছি। প্রথমে ছেলেকে খাইয়েছি, ছেলে অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে খেয়েছে। তারপরে এই যে সুকান্ত খাচ্ছে, আর তারপরে আমি খাবো। তো ভাত নিয়েছিলাম ছোট টিফিন বক্সের মধ্যে, এক বক্স ভাত, মানে প্লাস্টিকের যে বক্সগুলো হয় তার মধ্যে। তো ছেলেকে খাইছি কটা। এটা কে এটা কে কে না ঢাই করো। এটা রাতের খাবার, রাত্রেবেলা ছেলের আর ভাত নেই, তো কি করব, তখন আবার একটা অর্ডার করেছে, ট্রেনের মধ্যে যে খাবারগুলো বিক্রি হয় সেখান থেকে ভাত নিয়েছি, কিন্তু ভাতটা না পুরো চাল চাল, ছেলে খেতে পারছিল না। তো একটু রুটি, একটু ভাত, ডাল দিয়ে মাখিয়ে খাইয়েছি, মাংস টাংস কিচ্ছু খাওয়াইনি। আর সুকান্ত বাকিটা খেয়েছে, আর আমি দুটো রুটি খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, সুকান্ত এই যে উপরে উঠে যাচ্ছে, আর এই যে ছেলে, আমরা মিডিলে রয়েছি, সুকান্ত একদম উপরে। আমি না কোনোদিন মিডিলে থাকিনি, আমি মানে যে কবার যেখানেই যাই না কেন ঘুরতে, সেই কালিম্পং, তারপরে সিমলা, পুরী, যেখানে যাই না কেন আমি একদম উপরে চলে যাই। উপরে অনেকটা জায়গা থাকে বসলে, আর সুকান্ত যেহেতু লম্বা, মাথা ঠেকছে, মানে মাথায় ঠেকে যাচ্ছে, আর আমি তো অনেকটাই শর্ট ওর থেকে, সে কারণে আমার অসুবিধা হয় না। কিন্তু এসি ট্রেন ওপরে একবার গিয়েছিলাম, আমি খুব কষ্ট পেয়েছিলাম। ও বললো যে ওপরে যেও না, ছেলেকে নিয়ে, ছেলে ঠান্ডা লেগে যাবে। তো আমি মিডলে ছিলাম, কিন্তু বসতে পারছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো। এবার রাত্রেবেলা না ছেলে ঘুমাচ্ছে না, ও বলছে মামা খেলা করব, মামা লাইট জ্বালাও, দুষ্টুমি করছে, ঘুমাচ্ছে না। ওকে অনেকবার বললাম যে ঘুমা ঘুমা, সবাই ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে না। তারপরে না ওর দেখছি গাটা গরম লাগছে,
কেমন একটা লাগছে, এবার আমার ছ্যাঁকা লাগছে, মানে কপালে গায়ে হাত দিলে না ছ্যাঁক লাগছে, কিন্তু হাত পা ঠান্ডা। তারপরে সুকান্তকে ডাকলাম, ও ঘুমিয়ে পড়েছিল, ওকে ডাকলাম, বললাম যে জ্বর ওষুধটা দাও। ও তো বলছে না জ্বর আসেনি। আমি যে জ্বর আসুক না আসুক তুমি দাও, ওকে খাইয়ে দিই। তো ওকে আমি এই যে জ্বর ওষুধটা খাওয়াচ্ছি এখন, খাইয়ে তারপরে দুজনে মিলে ঘুমিয়েছি। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে, দেখি পুরো ঘেমে ঝোল হয়ে গেছে ছেলে, পুরো ভিজে গেছে। তারপরে জামা টামা খুলে ওই গেঞ্জিটা দিয়ে, এই যে কালো গেঞ্জিটা পরা রয়েছে না, পুরো ভিজে গেছে। তারপরে এটা দিয়ে ভালো করে মুছে খালি গায়ে বিছনা চাদর গায়ে দিয়ে দিয়েছি। যখন ঠান্ডা হয়ে গেছে তখন ঘুমিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এটুকুই রাখছি, কালকে আবার ফিরে আসছি নতুন একটা ব্লগের সঙ্গে। তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর নিজেদের খেয়াল রেখো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, গুড নাইট।